told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away, as you fade away. Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Guys, this is Ismail Samir. Today I'll show another brand new vlog. আজকে আমরা চলে এলাম আরো একটি vlog-এ। আজকে আমরা চলে এসেছি নাপিত্তাছড়াতে। মূলত আমরা আজকে এখন যাচ্ছি নাপিত্তাছড়ার উদ্দেশ্যে। তো আমরা এখন ঢাকা মহাসড়ক রোড থেকে, আমরা চট্টগ্রাম থেকে এসেছি, ওখান থেকে বাসে করে নেমে এখন হাঁটতেছি ভিতরে কি কি আছে সেটা দেখার জন্য। ঝর্ণাটা আমি শুনছি অনেক টুরিস্ট গ্রুপগুলোতে দেখতেছি যে ঝর্ণাটা নাকি অস্থির সুন্দর। তো আমরা আজকে এটা আসলে কি সুন্দর এটা দেখতে যাবো। আর আমাদের সাথে আছে ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, আপনারা সবাই ভালো নাই তো? বীরেশ্বরে আসলেও থাকবে, বীরেশ্বরে আসলেও থাকবে। ও হচ্ছে আমাদের কি ব্লগার নাকি? ও নাকি নিজের ব্লগার দাবি করে। আমি নিজেকে একজন শুদ্ধ ট্রাভেল ব্লগার মনে করি। হ্যাঁ, একদম ভালো একটা মানুষ হিসাবে দাবি করি। আচ্ছা, সবাই দোয়া করবেন, ও সামনে বিয়ে করতেছে। এই না, আমি কোনো বিয়ে শাদী করতেছি না, এগুলো মিশে। ভাবির কমু কিসের ভাবি? ভাবির কমু কিসের ভাবি? না, আমি কল দিছি, দাঁড়া তুই কল দে। কোন ভাবিরে কল দিবি? কল দে। আমি কল ডাবলটা কথা কস। এ বেটা না, আসলে সবাই আমি বারবার মিরেশ্বরে আসি, তো এই কারণে মানুষ একটু ভাবে যে আমি মিরেশ্বরে কেন আসি। আসলে আমি মিরেশ্বরের মায়া পড়ে গেছি, এটা তো আর কেউ বুঝতেছে না। দাঁড়াও, আমি মিরেশ্বরের মায়া মানে কি মায়া মমতা আছে না, ছবি দেখাচ্ছি, ঠিক আছে? কাটস কিসের ছবি কাটতেছে? একটা ভিডিও ফুটেজ কাটা হবে না, ঠিক আছে? তো এখানে কি দেখাইতেছে উল্টা পাল্টা জিনিস? এখানে ওকে আমি দেখাচ্ছি, এখানে কিছু নাই, সবাই বিশ্বাস করবে না, গুজবে কান দিবেন না, ঠিক আছে? আজকে আমরা ফার্স্ট করব। আজকে আমাদের সাথে আছে সাকিব, আমাদের সিপিআই বাসীর সাকিব। ব্লগ দেখে থাকলে সবগুলো কমেন্ট করে উড়ে দিবা। আরো আছে চন্দ্র, ভবিষ্যতে তার সাথে দেখা হবে একটু পরেই। ভবিষ্যতে আমার সামনে আছে আর কি, মানে পরবর্তী ফুটেজে দেখা হবে সামনে। কই গেছিস স্কুলে? চন্দ্রের পিছন পিছন আমরা হাঁটতেছি। স্লো মোশনে হাঁটতেছো? স্লো মোশন একটা পোজ দিতেছে। But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me? silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. আমাদের এখানে একজন পরীকে দেখা যাইতেছে, তার নাকি রূপের জাদু অনেক। এই এদিকে তাকাও। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এঁকেছি। আহা, এটা মনে মনে জাহিদ বলতেছে আর কি। এটা আমি তার হয়ে বলে দিলাম। জনগণ তো সব জানে, আমি আর বলার কি আছে? জনগণ সবই জানে জাহিদের কুকর্মের ব্যাপারে। অটো এটাকে চালাইতে পারবি? আমি অটো চালাতে পারি না। জাহিদা পারবে। জাহিদা চুরি ডাকাতি, অটো ভ্যান রিক্সা সব চালাতে পারবে। ক্যাম্পাসে পড়ালেখা করতে পারে না, তাই আজকে সে ওয়াটার সাপ্লাইয়ের বই নিয়ে আসছে। এই যে ওয়াটার সাপ্লাই, প্রুফ দেখাই, জনগণদের প্রুফ দেখাই। দাঁড়া না, আরে ওয়াটার সাপ্লাই প্রুফ দেখাই। আমি কলেজে যাচ্ছিলাম, ওরা আমাকে কিডন্যাপ করে এখানে নিয়ে আসছে। না রে, কলেজে যে পোলায় 10 দিন 20 দিন কলেজে নাই, সে নাকি এখন কলেজে যাবে, ঠিক আছে? সে আসছে এখানে আকাশে বাতাসে সে ওয়াটার সাপ্লাই নিয়ে গবেষণা করতে মূলত। কিন্তু তোমার ওয়াটারটা পাইতেছি না। ঝর্ণায় গেলে ওয়াটার পাবো, সারি সারি ওয়াটার। তো গাইজ, আমরা অনেকক্ষণ ধরে হাঁটতেছি। এখানে পথ কিন্তু কম না, প্রায় আধা ঘন্টার মতো হাঁটতেছি।
কি করা যায় দেখি। ভিতরে আপনাদেরকে পুরোপুরি ভাবে কষ্ট দিতেছে না, মানে কষ্টটা আমাদেরই হইতেছে, কারণ অত তো খেজুর পাকছে। জাহেদ ওয়াও খেজুর পাকছে। ওই যে খেজুর গাছ একটা দেখা যাচ্ছে। এই এদিকে ভাই, এদিকে আমার ফল এদিকে। এটা তো আসছে ভাই, খাইছি। এগুলো অন্যের গাছ, খেজুর অন্যের গাছ, এগুলো ধরার দরকার আছে। কিরে তোরা কই? কস কষ্টা বেটা। ওরা ডাউন হয়ে গেছে, সাকিব আর ওই যে হৃদচন্দ্র ওরা ডাউন হয়ে গেছে, ওরা হাঁটতে পারতেছে না। আমি কি এমনি ফার্মের মুখী কইছি? এদের আজকে বুঝবে কি জিনিস কই আসে। আমরা প্রায় এখন নাপিতাছড়ার গেটের প্রায় সামনে, আর সবাই টায়ার্ড হয়ে গেছে অলরেডি, কারণ গরম পড়তেছে অতিরিক্ত। যারা ইয়া করার পর সাবস্ক্রাইব করতেছে আমি ফটো দিবে। হ্যাঁ টিকিট কাউন্টারে আমরা এখন টিকিট কাটবো, কত টাকা টিকিট যাইতেছে সবাইকে বিস্তারিত বলে দিব এখন। গাইস আমরা এখন টিকিট নিয়েছি, টিকিটগুলো দেখা। আমরা এখন টিকিট নিয়েছি। সো গায়স কি কইছে? 1 2 3 3 4 5 সুতরাং 5 জন 5টা টিকিট নিলাম, আমরা এখন ঢুকতেছি। জন্মার রিভিউটি দেখে এখান থেকে ওরা এদিকে রিভিউ করতে এদিকে। না রিভিউ আর দেখা লাগবে না, প্রচুর গরম পড়তেছে রে ভাই, এখানে প্রচুর গরম পড়তেছে। প্রচুর গরম, আগুনের তাপ বেশি। হ্যাঁ আগুনের তাপ বেশি, মানে হুলস্থুল লেভেলের। তাই যাইতে তোর বাংলার সামনে দিই না জায়েদ এই রাস্তা কই? রাস্তা দিকে। আমরা কিন্তু ভুল রাস্তায় চলে যাইতেছি, আসলে আমি জানি না কোন দিক দিয়ে যেতে হবে, সব জানা জায়েদ, এই জন্য প্রতিবার তারা ট্যুরে নিয়ে আসি আমি গাইড হিসাবে। অসুবলতে পারি আরেকদিন আই হ্যাঁ না এমনি থাক। জাহেদের ইজ্জত সম্মান সব লুটে ফেলাইছে। কালো লঙ্গি সুন্দর লাগে। কত নিছে লঙ্গিটা? হ্যাঁ কেন রে মামা? কি রে আহা জায়েদ রে, কিভাবে লুঙ্গি পাল্টাইতে হয় বন জঙ্গলে যাইতে থেকে শিখে নেবেন। এখানে পানি আছে, তো এখন পানির অবস্থা কি বলতাম আছে, পা তো ভিজাইতেই হবে যেহেতু ঢুকতেছি। তো এখন জুতা খুলতে হইতেছে, কিছু করার নাই। এটা আমাদেরকে জায়েদ বলে নাই, কিন্তু আমরা জানতাম পানিতে ভিজতে হবে, কিন্তু এইভাবে প্রথমেই করতো, প্রথম থেকেই। ভাই ঘাটটা সব পুরি গেছে। মাটিগুলো প্রচন্ড গরম হয়ে গেছে, আল্লাহ জানে। গতবার রূপসী ঝর্ণার মতো এবার পানি পাবো নাকি আমার মনে হইতেছে না, কারণ গতবার গেছিলাম মার্চে নাকি এপ্রিলে গেছিলাম আমরা, সম্ভবত রোজার আগে গেছিলাম। এবার কি বলবো, এবার তো এখন কি মাস চলে, এখন জুলাই মাস চলে, আমার মনে হয় না পানি বাড়ছে কিনা, দেখা যাক কি করা যায়। আমার মনে হয় পানি বাড়ছে, কারণ কয়েকদিন বৃষ্টি পড়ছিল, কিন্তু এগুলো ভরাট হতে প্রচন্ড মানে আরো অনেক পানি লাগে। আমাদের জাহেদ এখানে কি বলবো মুখ ধুইতেছে, আর আমার স্কিনে আমি কোনো কিছু দেখতেছি না, আমার ডিসপ্লে মেবি কালো হয়ে গেছে গরমে। ছবি ছবি তোলা লাগবে না, তুমি যথেষ্ট। প্রতিবারের মতো সবাই ফটোশুট করতেছে, এই যে আমি কিভাবে তার ছবি তুলে দিতেছি, ছবিগুলো দেখবে না এখন, এইভাবে আমি ছবি তুলবো। তোরা তো শর্ট ফিল্ম করতে পারো। দাঁড়া কি ও বাপ, এটা কোন ধরনের ছবি তোলা আবার? সো গাইস আমি আপনাদেরকে একটা কথাই বলবো, মিরেশ্বরাইতে ঘোরার মতো কিন্তু কম জায়গা নাই। আসলে আমার মনে হয় 1 মাস ঘুরলেও এই জায়গাগুলো শেষ করতে পারবেন না, এত সুন্দর সুন্দর প্লেস, বাস্তবে আরো বেশি সুন্দর। আমি হয়তো ক্যামেরাতে আমার মেগাপিক্সেলের কারণে হয়তো আমি ওইভাবেই উপস্থাপন করতে পারি না, বাট জায়গাগুলো আসলে অনেক সুন্দর। আমরা এখন হাঁটতেছি, সবাই গরমে শেষ, আর এখানকার মাটিও অনেক গরম, এখনো ঝর্ণার দেখা পাই নাই। প্রতিবারের মতো যা হয়
যে আমরা ঝর্ণা খুঁজতে খুঁজতে অনেক টাইম লেগে যায়, কারণ আমরা কখনো এর আগে আসি নাই। আমরা নিজেরা গুগল ম্যাপ দেখে দেখে প্রতিবারই এই ব্লগগুলো করে থাকি। তো সবাই এই উদ্দেশ্যে সবাই সাবস্ক্রাইব করবেন একটা একটা করে। গাইস, এখানে সামনে পিছে একটা পাহাড় দেখা যাচ্ছে। আমরা ওই পাহাড়ের ভিতরে ঢুকবো এখন, দেখা যাক। দেখতে কিন্তু দূর থেকে অনেক সুন্দর লাগতেছে। এই তোমরা যারা যারা ছবি তুলবো ছবি তুলে নাও, আমি তো ছবি তোলার টাইম পাবো না। এগুলা তো শুরু, সবে পিছলা তো শুরু ভাই। আমি সাইফুল, পাহাড়টা কিন্তু অস্থির। আমরা এখন ঝর্ণার প্রায় কাছাকাছি। কাছাকাছি বলতে গেলে এখানে আমরা ঝর্ণার মতো অবস্থা, পিছলা জায়গাটা, পিছলা। আর হচ্ছে যে পানি পানি আছে নিচে, পানি কম, কিন্তু পানি আমার মনে হয় কি চন্দ্র জানো, পানি আরো তোমার ভিতরে আরো বেশি হবে। সবে তো শুরু, আমরা তো এখনো মেন ইয়েই দেখি নাই, কিছুই দেখি নাই। গাইজ, আমরা জাহেদকে পাইতেছি না আসলে। জাহেদ আমাদের অনেক সামনে চলে গেছে, এখন পাইতেছি না। এখন কিভাবে যাব, কিভাবে যাব আমি কিছুই বুঝতেছি না। আমি সামনের দিকে আগাইতেছি, গাইড আমাদের ফেলে চলে গেছে। আল্লাহ জানে জাহেদের পাবো কিনা। ডাক ডাক, আমরা জাহেদটা হারা ফেলাইছি গাইস। অবশেষে জাহিদের দেখা, ওই যে জাহিদ বসে আছে, মানে আগে আগে গিয়ে সব দেখে ফেলছে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর ভাই। আমার লাস্ট রূপসী ঝর্ণা থেকে এটা ভালো লাগতেছে, সবগুলা ঝর্ণা থেকে ভালো লাগতেছে, পরিবেশ সুন্দর। জুতো নিয়ে যারা আছে কিছু করার নাই। ও ভাইয়া, কি পরীক্ষা দিছেন? কি পরীক্ষা দিছেন? কোন ক্লাসে? আচ্ছা, এলসি দিবেন যে এবার? কেন অনেক দূর, এখানে কাছে মনে হলেও এটা কাছে না, অনেক দূরে। এটা রেস্ট করা যাবে না, এখানে 1 মিনিটও রেস্ট করা যাবে না। হাঁটতে থাকো, তারপরে রেস্ট করো আসার সময়। এটা প্রকৃতি, এখানে সবকিছুই থাকবে। সো গাইস, হাঁটুর নিচে পানি, কিন্তু হাঁটুর উপরে পানি উঠে এসছে। কিভাবে উঠবে আমি জানি না। সরি গাইস, আমি আসলে ওই যে দেখেন, ওই কোনায় দেখেন, ওই যে আমার হাত বরাবর, আমি এখন এদিকে ফুটেজটা নিতে পারবো না, দুঃখিত। বিকজ আমি এখনই হ্যান্ডেল করতে পারতেছি না।
সো এই ফুটেজটা মিস দিলাম। তো আমি যদি পারি তাহলে আমি কিন্তু ফুটেজ নিব। সো গাইস দেখতে পারতেছেন কিভাবে ওরা যাইতেছে। গাইস অবশেষে ওই যে ছোট যে ইয়েটা আছে ওখানে রিস্ক হইছে, আমি পড়ে যেতে নিছিলাম। এভাবে ধরা কিন্তু অনেক কষ্ট কিন্তু ভাই গাইস। সাইফুলের নাকি পা ছিঁড়ে গেছে, ছিঁড়ে যাক গা, সব প্যারা নাই, প্যারা নাই, প্যারা নাই। ওয়াও, এটা এটা তো এত ইয়া নয়, তাও দেখতে কিন্তু ভালো লাগতেছে। তাও বৃষ্টি হলে তো আর কইলাম না, অস্থির হইতো। ওই যে পানি পড়তেছে, এখন এরা ফটোশুটে বিজি। ভাই রে ভাই, আমার কেউ ছবি তুলে দেয় নাই, কারণ আমার প্রতিটা ব্লগে আমার ছবিগুলো কম হয়, কারণ আমি ভিডিও করি তো সারাক্ষণ। ভিডিও করতে করতে আর আমার ছবি তোলা হয় না। আমার কেউ তুলে দাও চন্দ্র, কি অবস্থা, নায়ক লাগে। উপরে উঠতেছে না, ফোন মারি দেবে ওগুলাতে। পাহাড়ের উপর উঠতেছি এখন। নামতে তো কষ্ট হবে, এটা জানি। আমি শেষ। এদিকে না, সো গাইস অবশেষে উঠলাম। তারপরে আরো সুন্দর সেই ভিউ, মনে হয় সিলেটে চলে এসেছি আজকে। সিলেটের ঝর্ণা চলে এসছে আমার মনে হইতেছে এমন। হ্যাঁ, সামনে যাই পিছনে ভিউ দেখাবো। হ্যাঁ সামনে গিয়ে পিছনের ভিউটা দেখাবো। ও অস্থির ভাই, ওখানে আমি দেখাই দিচ্ছি এখান থেকে অস্থির জিনিস। ভাই এগুলো তো ওগুলার মতো লাগবেই, কিন্তু ওগুলো তো না। আর উপরে আছে, আর উপরে আছে। অবশেষে অনেক উপরে উঠছি, আরো উপরে উঠে যায়, কিন্তু আমরা উঠবো না, বিকজ টাইম শর্ট। তারপরে পারবো না, ভিতরে ভিতরে দেখাই। So guys, Gayos. Gayos, TikToker. This is TikToker Zahid Noman. ছবি তুলতাছে, আমার নিচে আছে পানি। ও পানিগুলো শেষ। ঠিক আছে, বসা ঠিক আছে। এই দিদি কি আসে রে, দেখ বুড়া উড়ে বুঝলা তোটা আনি দে বড়া। বড়া কথা কইছ না বড়া, এই দেখ উল্টা পাল্টা কথা বললো না। চল যা বল।
বিসমিল্লাহ বল। সো গাইস এরা এখানে গোসল করতে নামতেছে ঝর্ণাতে, শুধু আমি ছাড়া, বিকজ আমি সাঁতার পারি না, সেক্ষেত্রে রিস্কটা নিব না আমি। I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look. সো গাইস ভিডিও করতেছি বন্ধু, কি অবস্থা সবার? এ কোদিকে যাবো? সো গাইস দেখতে তো পারতেছেন এরা কি করতেছে ভাই। আমি সাঁতার পারি না, এই কারণে আমি নিজে যেতেছি না, বিকজ একটু আমি রিস্ক তো, এখানে গভীর আছে। তোরা গেছে দেখা যাইতেছে ওদেরকে, মানে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই দিছি আমি। I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away, as you fade away. Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. সো গাইস এখানে অনেকে বলে পানিতে নাকি রিস্ক আছে, যারা সাঁতার পারে তাদের জন্য রিস্ক নাই, আমার মতো পাবলিকদের জন্য রিস্ক। কি বলবো ভাই? তো গাইস এখন আমরা নিচে নামবো, কিন্তু নিচে আমরা যেভাবে উঠছি অনেক সহজ। আমার কেমন লাগে? অনেক ভালো লাগবে, সুন্দর লাগতেছে দেখি তারা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আমরা চলে আসলাম, আমরা আসলে প্রত্যেক পরীক্ষার আগে আমাদের কিছুদিন পরে মিড-টার্ম পরীক্ষা, মানে কিছুদিন পর পর আমাদের পরীক্ষা হয়, আর আমরা না আমাদের পরীক্ষা হচ্ছে ডিপ্লোমা, তো 6 মাসে, এখন তো করোনার কারণে 4 মাস করে ফেলছে, 4 মাসে ফাইনাল এক্সাম, এর মধ্যে 2 মাসের মাথায় আপনার মিড-টার্ম এক্সাম হয়। তো ওই এক্সামের প্রত্যেক এক্সামের আগে আমরা একবার করে ট্যুর দিতে হয়। কিছুদিন আগে আসলাম রুবিজনে আসলাম, এরপরে আরও আসলাম মহামায়াতে, খৈয়াসরাতে, এদিকে গুলিয়াখালি, অনেক জায়গায় গেছি। সো মানে প্রত্যেক পরীক্ষার আগে আমাদেরকে ট্যুর দিতে হয়। সো আজকে সেই অনুযায়ী পরীক্ষার আগে আসলাম আপনার নাপিতাছড়া জন্য, যদিও এখন একটু পানি কম, বাট যেহেতু কারণ হচ্ছে যে আপনার বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হলে হয়তো এটা আরও অনেকটা সুন্দর লাগতো। সো ড্রোন নাই, না হলে ড্রোন ভিউটা দেখাইতে পারলে হয়তো আপনাদের কাছে অনেক ভালো লাগতো, যদিও আমাদের কাছে এখন ড্রোন নাই। সো ড্রোন ভিউটা দেখাতে পারতেছি না, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় হয়তো আমরা ইনশাল্লাহ ড্রোন নিব, সমস্যা নেই। সো সবাই এটি দেখবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধুদের। আজকের ব্লগ প্রায় শেষ, তাও আমরা একটু নিচে কিভাবে নামতেছি ওটা দেখাবো। না, আজকের ব্লগ শেষ, এখানে দেখি যদি পারি একটু কিছু ভিউ দেখাবো। তো সবাই আমাদের সাথে থাকবেন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা এখন বেরোচ্ছি, এই জায়গাটা খুবই রিস্ক, আমাকে আবার ক্যামেরা বন্ধ করতে হবে। সো গাইস ওই যে ছোট যে রাস্তাটা ছিল, ওইটা ছোট রাস্তা, কিন্তু অনেক সুন্দর, কিন্তু রিস্ক, ওটা হাঁটতে অনেক রিস্ক লাগে। আমি আজকে আপনাদেরকে এত বেশি দেখাইতে পারি নাই, কারণ আমার স্টোরেজও শেষ, প্রায় ক্যামেরার স্টোরেজ শেষ।
আর এখানে আমি দেখাইতে পারতেছি না অনেক কিছু, কারণ ক্যামেরা ধরবো নাকি নিজেকে ধরবো না কিছু দেখবো। এই যে একটু পর ওয়ার্নিং আসতেছে, আমার স্টোরেজ শেষ হয়ে যাইতেছে। ভিউজ এমনিই বাড়বে, আমার ভিউয়ার্স, অ্যাক্টিভ ভিউয়ার্স আছে, ওরাই আমার ভিউজ বাড়াবে। কি বলো সাকিব? আর কে কি বললো না বললো আই ডোন্ট কেয়ার, তাদের এই ভিডিওতে বলে দিছি কে কি বলছে না বলছে, আই ডোন্ট কেয়ার। আমি ঘুরতেছি, ব্লগ করতেছি, তোমার দেখার হচ্ছে হলে তুমি দেখবা, আর দেখতে না হচ্ছে হলে চলে যাও। মানে আই মিন যারা সমালোচনা করে আর কি। আর যারা আমাকে এতদিন পর্যন্ত দেখতেছেন তাদের বলে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। শালা কামটা করলো কি? সো এভরিওয়ান, আজকের মতো আমরা এখানে ব্লগ সমাপ্ত করতেছি। ইনশাল্লাহ হয়তো পার্ট 2 আসবে কিছুদিন পরে ইনশাল্লাহ। দেখি যদি পারি আরেকটা জায়গায় যাওয়ার জন্য ট্রাই করতেছি, যদি পারি ওখানে যাবো, পার্ট 2 দেওয়ার চেষ্টা করবো। আর যারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রে ফর চিটাগাং। আপনারা জানেননি চিটাগাংয়ে কী হয়েছে, সীতাকুণ্ডে ভয়াবহ অগ্নি দুর্ঘটনায় অনেকেই প্রাণ হারাচ্ছে, যার মধ্যে আমাদের ফায়ার ফাইটার ছিল অনেকেই। সো সবাই ওদের জন্য দোয়া করবেন, চিটাগাংয়ের জন্য দোয়া করবেন। তো আজকের ব্লগ এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।